এস মজুমদার চিরোপ্র্যাকটিক। আপনার নামটা বলেন? মাহমুদা আক্তার। ওনার বাড়ি বলুরা। উনি আসছেন আমার এখানে। ওনার লাম্বার খারাপ, কোমর খারাপ, কোমরের ব্যথা, পায়ে ব্যথা, হাঁটতে লাগে দুই পায়ের হিপ জয়েন্ট থেকে কি হয় ব্যথা নামে নিচের দিকে নামতে থাকে। তা আমরা আজকে 2 দিন চিকিৎসা দিচ্ছি। উনি কখনো ঝুঁকে কিছু করতে পারতেন না, বসে কিছু করতে পারতেন না। এখন আপনি নিচে বসেন তো, বলেন সোজা বলেন না, সোজা বসেন না, এটা সোজা না, সামনে সোজা বিয়ে নেই ওঠেন। আমরা আজকে 2 দিন চিকিৎসা দিচ্ছি আপনাকে। এই 2 দিনে আপনার কাছে কেমন লাগে বলেন তো? এখন তো ভালোই লাগতেছে। এখন ভালো লাগতেছে। পায়ের দিকে ব্যথাটা এখন মোড়ও নাই, একটু শুধু এখানে বাড়ি আছে এই তো, এখানে বাড়ি ছাড়া আর কিছু নাই। কোমরে অনেক হালকা হয়ে গেছে এই তো, ঝুঁকতে ঝুঁকতে আর কোনো সমস্যা নেই। হ্যাঁ শুধু ঝুঁকেন, হাঁটু সোজা করে ঝুঁকেন, আরো ঝুঁকেন, বারবার ঝুঁকেন। রুকুতে যান। কোনো সমস্যা? রুকুতে কোনো সমস্যা নেই, সেজদাতে সমস্যা নেই। সেজদা দিয়ে নামাজ পড়বেন, এক আজকে থেকে সেজদা দিয়ে নামাজ পড়বেন, কোনো কথা নেই। সেজদাও একটা ব্যায়াম। সেজদা দেওয়া মানে সেজদা দিয়ে নামাজ পড়ানো একটা ব্যায়াম। আল্লাহ তাআলা ওইভাবে সিস্টেমটা আপনাকে তৈরি করে দিতে। আপনি এটার জন্য পারেন নাই সেটা ভিন্ন কথা, এখন আপনি পারেন। তো সুতরাং এখন যেহেতু পারেন, এখন সেজদা দিয়ে নামাজ পড়বেন। আর বেশি ভারী কাজ করার সময় কোমরে এই বেডটা একটু আর একটু ছোট বেড দিয়া একটা বেড পড়বেন ভারী কাজ করার সময়। সেজদা দিয়া সেজদা দিয়ে নামাজে যখন বসি না ফাটা ফাটা করি, এই ফাটা ফাটা করে এটা দাও তো, নামাজে বসা দাও। এখানে একটা সেজদা দাও, আমরা দেখি কি করেন নামে। এইভাবে? হ্যাঁ করা গেছে তো। আচ্ছা উঠেন। 2 দিনের চিকিৎসা এর চেয়ে বেশি উন্নতি দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা 2 দিনের চিকিৎসায় এর চেয়ে বেশি উন্নতি দেওয়া সম্ভব হয় না, কাউকেই না। কোনো মানে স্পাইনে যারা সমস্যা আছে, সার্ভাইকাল যাদের সমস্যা, যাদের হাঁটুতে সমস্যা, তাদেরকে 2 দিনে আমরা এর চেয়ে বেশি উন্নতি দিতে পারি না। একেবারেই সোজা কথা। কারণ ওনার চিকিৎসা লাগবে 7 থেকে 8টা বা 9টা। এই 7 থেকে 9টা সেটাও আমরা দিব। ওনাকে এক সপ্তাহ ছুটি দিতেছি, আবার পরে আসার পরে 15 দিন ছুটি দিব, তারপরে 1 মাস ছুটি দিব। ওনাকে পর্যায়ক্রমে ট্রিটমেন্ট করতে হবে।